গুড মর্নিং বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো দেখো, আমার মা একটি কাঠগোলাপের গাছের কাটিং বসাচ্ছে। এই গাছের ডালটি একটি রাস্তার ধারের বাড়ি থেকে নিয়ে এসেছিল। ডালগুলো কাটিং করে ডালের গোড়ায় লাগাচ্ছে হচ্ছে অ্যালোভেরা জেল, মানে অ্যালোভেরার ডাল কেটে এনে ওটাই লাগিয়ে দিচ্ছে, লাগিয়ে পুঁতে দিচ্ছে। এই ডালগুলো থেকে যখন কুশি বেরিয়ে যাবে, তখন ডালগুলো যখন চারায় পরিণত হয়ে যাবে, তখন মা এই ডালগুলো বা চারাটিকে একটি ভালো জায়গায় পুঁতে দেবে। মাটিগুলো আগে থেকেই রেডি করা ছিল, তো সেই মাটিতেই মা এগুলো পুঁতে দিচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, বাই।